আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মৃত্তিকা কৃষিচিত্রের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে। আমি কামরুন নাহার পুতুল। দর্শক, আজ আমি এসেছি পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে সাদিয়া ডেইরি ফার্মে, যে ডেইরি ফার্মের স্বত্বাধিকারী রয়েছেন মোহাম্মদ মোহর আলী। তো এখানে এসে আমি বেশ কিছু প্রেগনেন্ট এবং দুধের গাভী দেখেছি, যেগুলোর ভিতরে রয়েছে ফ্রিজিয়ান জাত এবং অস্ট্রেলিয়ান আর উন্নত মানের। তো এই এলাকা জুড়ে অনেক গরুর খামার অবশ্যই রয়েছে, আর এরই সাথে এখানে কিন্তু প্রতারণার বেশ কিছু ফাঁদও রয়েছে। তো আপনারা যারা গাভী গরু কিনে খামার করতে চাচ্ছেন, গাভী গরুর কোন দিক দেখে খামার করবেন এবং এখান থেকে গরুগুলো নিতে হলে আপনাকে কোন কোন সাবধানতা অবলম্বন করতে হবে, এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম। আসসালাম। ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। ভাই এত অল্প বয়সে এই সেক্টরে কিভাবে জড়িত? এত সেক্টরে ছোট থেকে দেখলাম, ছোট থেকে দেখতাম, পড়াশোনা করতাম, তখনই দেখতাম হলো বাড়িতে মানে বাবা গরু পালন করতো, ঠিক আছে, ভালো লাগতো। আচ্ছা। আর গরু পালনের প্রতি একটা আলাদা একটা ভালোবাসায়, কিন্তু এটা হয় না, এটা অটোমেটিকলি হয়ে যায়। ঠিক আছে, আর এই ভালোবাসার থেকেই এতদূর। আচ্ছা ভাই, সুন্দর কথা বললেন যে ভালোবাসা থেকে গরু পালন বা বিক্রির সেক্টরে আসা। মূলত আপনি তো একজন ব্যবসায়ী, গরু ক্রয় বিক্রয়ের কাজ। এই এলাকায় তো ভাই জানা চেনা অনেক খামার আছে আমার জানা মতে। খামারের পাশাপাশি খামার নেই এমন মানুষ অনেক আছে। হ্যাঁ আছে। তো আপনাদের এইখানে অন্তত গাভী গরু কেনার ক্ষেত্রে ক্রেতারা কোন বিষয়টা সাবধানতা অবলম্বন করবে? সাবধানতা ওনারা আইসে সরজমিনে ওনারা দেখবে। আচ্ছা। দেখার পরে ওনারা দেখবে, আসলে ওনার আইসে উনি দেখবে যে ওনার খামার কোনটা বা ওনার জায়গা, ঠিক আছে, ওনার বাসা, দু একদিন থাকবে, দু একদিন দেখবে। ঠিক আছে, মূলত আইসে দেখতে হবে ওনার খামারে গাভী আছে কয়টা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাতে তো এখন সুন্দর একটা ডিজিটাল যোগ হয়েছে, হাতে একটা 3000 টাকার ফোন আর 9 টাকার একটা এমবি হলে তার মনে করেন যে একটা গরু ছবি তুলে উনি হলো গরুর খামারের মালিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওনারা হলো এসে প্রতারণার মধ্যে ঠকতেছে, এসে বলতেছে পাবনা জেলার লোক খারাপ, চিটার বাটপার। ঠিক আছে, চিটার বাটপার তো আছে, পৃথিবীর সব মানুষের চিটার বাটপার আছে, ওর মধ্যে ভালো আছে, ভালো না হলে কিন্তু পৃথিবীটা চলতো না। ঠিক আছে, খারাপ ভালো দিয়েই মানুষের পৃথিবী। আচ্ছা, খারাপও যেমন আছে ভালো তেমন আছে। ওনারা এসে সরজমিনে দেখুক যে ওনার খামারে গরু আছে কয়টা। উনি আসলে মূলত ব্যবসায়িক না, উনি শুধু হলো ওনার ব্যবসাটা হলো দালালি। ওনারা সরজমিনে আইসেই ওনারা দেখতে পারবে। ঠিক আছে, অনেক ভাইরা আছে, প্রবাসী ভাইরা আছে, ঠিক আছে, ওনারা ছবি দিচ্ছে, ছবি দেখে ওনাদের ভালো লাগতেছে, ওনারা ওখান থেকে কালেক্ট করে নিচ্ছে। ওই গাভীটার থেকে দিলে গাভীটা কার বা কতটুকু দুধের ডিসপেন্স আছে, আমার হলো 12 লিটার, আমি বলে দিচ্ছি 15 লিটার। ঠিক আছে, দুধ তো যায় হচ্ছে 10 লিটার। তারা তো আসলে দেখার সুযোগ পাচ্ছে না। তারা তো পাচ্ছে না, ওই যে বিশ্বাস করে নিয়ে যাচ্ছে। তার মানে মূল টার্গেট থাকে হচ্ছে প্রবাসী। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা, ঠিক আছে, ওনারা তো আছে দেশের বাইরে। ঠিক আছে, ওনাদের আমি বলবো যে সরজমিনে আইসে, ঠিক আছে, আপনি না পারেন, আপনি তো পারবেন না, আপনার বাড়ির থেকে কাউকে পাঠান। আচ্ছা আচ্ছা, যে কোনো একটা প্রতিনিধি পাঠায় আপনি এখান থেকে গাভী কালেক্ট করেন। ঠিক আছে, আশা করি ঠকবেন না। ঠিক আছে, এছাড়া এই যে আপনি বললেন দেখে নিলে তারা যাতে না প্রতারিত হয়, এছাড়া ক্রেতাদের আপনারা তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের কাছে গরু বিক্রি করে থাকেন, ক্রেতারা আসলে আর কোন কোন ভুলের কারণে এই গাভী কিনে প্রতারিত হয়? কোন কোন ভুলের কারণে আছে? একটা গাভীতে ধরেন দুধ আছে আপনার গাভীতে 15 লিটার। আচ্ছা, ঠিক আছে, উনি টাকা খুঁজতেছে যে উনি 1.5 লক্ষ টাকার মধ্যে গাভীটা নিবে। আচ্ছা, এটা গাভীতে দুধ অ্যাকচুয়ালি গাভীর একটা দুধ 2 বেলা 15 লিটার গাভী কিনতে লাগলে 1,60,65,70,000 লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওই গাভীটা ওনারা বলতেছে মানে 1,40,000 থেকে 50,000 টাকার মধ্যে। আসে বললে সুন্দর করে একটা দিয়ে বললে পাঠা দিচ্ছে, দড়ি থেকে দুধ হচ্ছে 10 লিটার। ও তার মানে ওনারা এই যে সস্তা খুঁজতে গিয়ে আপনাদের ভিতরে কিছু ব্যবসায়ী আছে যারা বলছে যে না এটা 15 লিটার হলে আপনি 1,40,000 টাকা। তো তখন মূলত দুধ আছে 10-12 লিটার। আচ্ছা, ঠিক আছে, ওইটা কিন্তু ওনারা দেখে নিয়ে যাচ্ছে, আর তখনই বলতেছে তো সিটার বাটপার। ঠিক আছে, আশা করি যে যেখান থেকে অনুষ্ঠানটা দেখতেছেন বা যে যেখান থেকে আপনি গাভী কালেক্ট করেন, আর সরজমিনে আইসে দেখে আপনি কালেক্ট করে নেন। আমার এখান থেকে নিতে হবে না, আমার এখান থেকে আপনি ভালো লাগলে আপনি নিবেন, না লাগলে না নিবেন, কিন্তু আমার এখান থেকে যে নিতে হবে না, কিন্তু আপনি সরজমিনের চোখ দিয়ে দেখে আপনি গাভী কালেক্ট করেন, আশা করি কখনো ঠকবেন না। আচ্ছা, আসলে ভাই আমরা চেষ্টা করি যে মূলত আমাদের চ্যানেলটা দর্শকদের উদ্দেশ্যেই করা। দর্শক যখনই আমাদেরকে গ্রহণযোগ্যতা দেবে তখন আস্তে আস্তে দেখা যাবে আমরা একটা কাজ করে আগ্রহ
পাই, কিন্তু যখনই আপনাদের মতো আমি বলবো যে আপনাদের ভিতরে কিছু মানুষ আছে যারা গরু বিক্রি করে এই যে 2 নাম্বারি করে বেড়ায়, তখন কিন্তু আমাদেরও অনেকটা দায় পড়ে, কেননা আমরা তার কাছে যাই আর আমাদের মাধ্যমে দর্শকরা আপনাদেরকে দেখতে পারে। তো আপনার কাছে আমি একটা কথা জানতে চাচ্ছি যে আপনার খামারে আপনি কতটুকু গ্রহণযোগ্যতা দিচ্ছেন? আমি গ্রহণযোগ্যতা আমার এখানে আপনি যে কোনো সময় আমার এখানে আসবেন, যে কোনো সময় আপনি আমার কাছে গাভী কালেক্ট করতে পারেন। আমার এখানে অলস টাইম, আমি সব সময় যেমন 10 আমি অলস টাইমে রাখি, ঠিক আছে? আমার এখানে 24 ঘন্টা আপনি গাভী পাবেন। আচ্ছা, এই সাইডে আমি এরকম অনেক জায়গায় গিয়ে শুনি যে অনেকে বায়না নেওয়ার পরে টাকাটা ফেরত দেয় না, এই সাইডে এই বিষয়টা নিয়ে যদি কিছু বলতেন। এই সাইডে আমার কাছে অনেকেই ফোন দেয়, আমার কাছে এই কথাটা আমি বলবো, আমার কাছে অনেকেই ফোন দেয়, দিয়ে বলে যে ভাই অমুক জায়গায় একটা গাভী কিনছি, ঠিক আছে, কেনার পরে উনি বলছে এত এত, ঠিক আছে, কিন্তু আসলে হয় না। আবার গাভী একটা দেখায় একটা দেয় আরেকটা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওরা তো অরিজিনাল চিটার, ঠিক আছে। আপনি যেখান থেকে নেন, আমি বারবার একটা কথাই বলবো, আপনি জাত মান দেখে, ঠিক আছে, দুধ কালেক্ট করে দুধ সরজমিনে থাইকে দেখে আপনি নেন। আমার কাছ থেকে যেই গাভীগুলো বাচ্চা দেওয়া আছে, ঠিক আছে, এখানে 2-1 দিন থাইকে আমার গাভীগুলো দেখে আপনি নেন। এটা তো গাভীর ক্ষেত্রে হয়, কিন্তু যখন আপনার প্রেগন্যান্ট গরু বিক্রি করেন তখন তো আসলে বুঝতে পারে না। প্রেগন্যান্ট গাভীটা ওটা জাত মানের থেকে ওটার থেকে নির্ধার করতে হবে, মানে তখন দুধ না ওর জাতমান দেখে জাতমান দেখতে হবে, ওনার গেটআপটা দেখতে হবে, ওনার মানে চাম চুষা, ঠিক আছে, ওটা পার্সেন্টেজ কেমন, এগুলো দেখে আপনি কালেক্ট করেন। প্রেগন্যান্ট গাভীগুলো যে আমার এখানে যে প্রেগন্যান্ট গাভী আছে, প্রেগন্যান্ট গাভীগুলো কিন্তু আমার কাছে আছে। অবশ্যই অবশ্যই। আর ভালো জাতের মানে গাভী কিনতে লাগলে আপনার টাকায় কখনো ঠকবেন না, ঠিক আছে। টাকায় এখন ঠকে দেবেন 10,000 5-10,000 এখন ঠকে দেবেন, কিন্তু জিনিসে ঠকেন না, ওটা আজীবন ধরে মনে করেন ভালো হবে। আচ্ছা, যখন আমি একটা ভালো জিনিস কিনবো তখন তো অবশ্যই সে আমাকে ভালো একটা সার্ভিস দিবে। হ্যাঁ, যখন আপনি একটা ভালো একটা জিনিস নেবেন, হয়তো এখন আইসেন 5,000-10,000 টাকা বেশি লাগলো, বেশি লাগার পর একটা গাড়িটা কিন্তু ভালো হইলো, কিন্তু অনেকে আছে ওই বাবা দাম ওইটা কম, ঠিক আছে, এটা বেশি, ঠিক আছে, কিন্তু নির্ধারিত ওইটা করে না যে ওইটার থেকে কি হবে আর এটার থেকে কি হবে, এটা কখনো কিন্তু ভাবে না, কিন্তু ভাবে যে ওইটার দাম কম আর এটার দাম বেশি, আর একই দুধ পাচ্ছি, কিন্তু এই ক্ষেত্রে আইসে ওইখানে দাম মার খায়, ঠিক আছে মানুষ। ভাই, এখন একটা কথা আমি আপনাকে বলবো যে যেহেতু আমাদের কাছে দর্শকরা অবশ্যই আমাদের টিভি চ্যানেল বা ইউটিউব চ্যানেল বলেন এখান থেকে আমাদেরকে দেখে, তবে আপনাদের কাছে কিন্তু ক্রেতারা বেশি ফোন দেয়, তো যারা আসলে ফোনে গাভী কিনতে চায় তাদেরকে আপনারা এই বিষয়টা নিয়ে একটু সতর্ক করবেন, যে আপনারা একটু আসেন, একটু কষ্ট করে এসে দেখে নিয়ে যান। হ্যাঁ, আমি যে অনলাইনে আছে আপনাদের মাঝে, ঠিক আছে, আর যখন আমার দর্শক ভাইরা অবশ্য খারাপ কিছু বলবে, ঠিক আছে, তখন তো আসলে তো আমার সম্ভব না। আচ্ছা, তো মোহর ভাই, এখন বর্তমান আপনার কাছে কতগুলো গাভী আছে? আমার কাছে এখন আছে 14-15টা গাভী আছে। 14-15টা গাভী, খুব ভালো মানের গাভী আছে, খুবই ভালো মানের। টাকায় এখন ঠকাই দিতে পারবো, কিন্তু জিনিস আমি ঠকাই দিব না, জিনিস যেটুকু বলবো অ্যাকুরেট হইতে হবে। আচ্ছা আচ্ছা, এখন কি আসলে গাভীর দামটা বেড়ে গেছে? গাভীর দামটা একটু বৃদ্ধি, কারণ আমি দেখেছি যে গত 7-8 মাস বা 1 বছর আগে যদি ধরি, যে গাভীগুলো আসলে 1.5 লক্ষ টাকা ছিল, সেগুলো অটোমেটিক 1,85,80 হয়ে গেছে সব জায়গায়, যেখানে হচ্ছে সেখানে। হ্যাঁ, হচ্ছে, ঠিক আছে। তো আমার কাছ থেকে যে গাভীগুলো যে কালেক্ট করবে, সরাসরি আমার কাছে কালেক্ট করবে, ঠিক আছে, এটা একটা লোক নিয়ে আসলে ধরুন 5-10 হাজার টাকা দেওয়া লাগে, আমার কাছে ওই হিসাব নেই। আমার সরাসরি আমার কাছে কালেক্ট করেন, আমি 5-10 হাজার কমে দিব। একটা গাভীর দাম বৃদ্ধি হয়েছে, দাম একটু বৃদ্ধি হয়েছে, ভয় নেই যে না, একটা গাভীটার দাম 10-15,000-20 হাজার করে বৃদ্ধি হয়েছে। ভালো মানের গাভী অলস টাইমে দাম থাকে, সেটা যেখান থেকে যে কালেক্ট করুক, ভালো মানের গাভী নিতে লাগলে টাকা দিয়ে নিতে হবে। আচ্ছা, তো মোহর ভাই চলেন আপনার গরুগুলো দেখুন। ঠিক আছে, দেখেন। মোহর ভাই, শুরুতে আমি একটা গরু দেখতে পাচ্ছি, গাভী গরু, এটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান, জি, এটা প্রথম বিয়ান, 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স, জি। কত মাসের? 9 মাসের প্রেগন্যান্ট। এটা 9 মাসের প্রেগন্যান্ট, তাও তো বেশি দিন বাকি নেই। না, বেশি দিন বাকি নেই, হয়তো 10-12 দিন সময় লাগবে। তো প্রথম বিয়ান যেহেতু বলছেন, এই গরুটার দুধের পরিমাণটা কি আপনারা বলে বিক্রি করবেন? না, আসলে প্রথম বিয়ানের গাভীটা, ঠিক আছে, ওর জাত মানের মধ্যে দেখে, ঠিক আছে, ওনাকে যাচাই করতে হবে। আমি প্রেগন্যান্ট গরু গাভী গ্যারান্টি দিব না। আবার যেগুলো আমার গ্রাম থেকে কালেক্ট করা আছে, যেগুলো আমার সেকেন্ড রাউন্ডের, ওর জাত মানের মধ্যে দেখে আমি কিন্তু কিনছি। এত বড় গরু প্রথম বিয়ানে? হ্যাঁ, প্রথম বিয়ানে। তো দামটা কেমন চাচ্ছেন আপনি? এটার দাম পড়বে 1,85,000 টাকা। 1,85,000 টাকা। প্রথম বিয়ানে আল্লাহ যদি সহি সালামত ভালো রাখে, ঠিক আছে, এটা থেকে আপনার 15-16 লিটার দুধ আশা করা যায় প্রথমবারে। হ্যাঁ, প্রথমবারে 15-16 দুধ। গাভীটা তো অনেক ভালো।
এমনিতে সুস্থ সবল আছে? হ্যাঁ সুস্থ সবল, দেখেন কান মান লড়ানো, সাইজ টাকানোর ভেতরটা কত সুন্দর। আচ্ছা, তো আপনি এখন বলছেন প্রেগন্যান্ট অবস্থায় যদি কেউ নিতে চায় তাহলে আপনাকে আসলে জাতমান নির্ভর করে নিতে হবে? জাতমান নির্ভর করে নেন, ঠিক আছে, উলানের জায়গা মায়গা দেখে আপনি নেন, আসলে গাবিতে ঠকবেন না। আচ্ছা আচ্ছা, জাতের পর টাকা দিতে হবে। জাতের পর যখনই টাকা দেবেন ওইটা তো নিয়ে যায়। একটা মানুষ কিন্তু আশ্বাস করে যে একটা গাভীর থেকে 4-5টা বিয়ান খাবো বা 4-5 বার আমি ওনার থেকে কালেক্ট করে নিব, ঠিক আছে। কিন্তু গাভী কিছু কিছু গাভী আছে যারা মনে করেন যে হয়তো নেওয়ার পরে প্রেগনেন্ট দিচ্ছে না বা হিটা আসতেছে না, ঠিক আছে, তখন কিন্তু মানে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখন যেহেতু প্রেগন্যান্ট অবস্থায় আছে, দামটা আপনি বললেন 1,85,000 টাকা। যখন বাচ্চা দেবে তখন তো অবশ্যই দামটা বেড়ে যাবে। দামটা তখন একটু বেশি হবে, যখন সুস্থ সবল বাচ্চা দিচ্ছেন প্লাস এতদিন লালন পালন করতেছি, মানে উনি তো সম্পূর্ণভাবে সুস্থ সবল পাবে। তো এই দামটা কি ফিক্সড থাকছে নাকি আলোচনার সুযোগ আছে? আলোচনা নাই বললে চলে, ঠিক আছে, কিছু অল্প সংখ্যক। আচ্ছা, তো চলেন মহল ভাই পরবর্তীটা দেখি। হ্যাঁ দেখেন, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা সমেত। জি জি, বাচ্চা সহ। এটা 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 বাচ্চা দিছে। এটা কি বাচ্চা দিয়েছে? এটা বাচ্চা দিয়েছে ষাঁড় বাচ্চা। কি জাতের বাচ্চা এবং মাটা কি জাতের? মাটা হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটা হলো আপনার ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কতদিন হবে? বয়স এটা আপনার 5 দিন হয়েছে বাচ্চা দিছে। এটা প্রথমবার নাকি দ্বিতীয়বার? এটা প্রথমবার বাচ্চা দিছে। এই গাভীটার থেকে আপনি এখন মানে 2 বেলা আমার কাছ থেকে দহন করে নিতে পারবেন, 16-17 লিটার 2 বেলা দহন করে নিতে পারবেন। আমি যদি 4 বেলা 10 বেলা দেখে নিতে চাই? হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে, আপনি দেখে নিয়ে যাবেন, মানে যতক্ষণ ইচ্ছা। হ্যাঁ আপনি দেখে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমার এখানে সেই সুযোগ সুবিধা আছে, আপনি আমার এখানে থেকে দেখে আপনি নিয়ে যেতে পারবেন। কয় দাঁত বয়স? এটা 4 দাঁত বয়স, খুব ভালো মানের একটা গাভী। আর দামটা কেমন চাচ্ছেন? এর দাম পড়বে 1,90,000। 1,90,000 টাকা। মোহল ভাই, এখানে কি আলোচনার সুযোগ থাকছে? আলোচনা হ্যাঁ কিছুটা থাকছে। আচ্ছা, তো চলেন এর পরবর্তীটা দেখি। ভাই, আমরা আরেকটা প্রেগন্যান্ট গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান। কত মাসের প্রেগন্যান্ট? এটা 9 মাসের প্রেগন্যান্ট। 9 মাসের প্রেগন্যান্ট। আচ্ছা, এমনিতে কোয়ালিটির দিক থেকে কেমন? কোয়ালিটির থেকে খুবই ভালো মানের একটা গাভী। ঘাটটা কত সুন্দর লেভেল আর মাথাটা কত সুন্দর উঁচা, দেখেন ওর দুধের পাইপটা কত সুন্দর, বার সাইডে কত সুন্দর স্কয়ার, ওনার উলানের জায়গাটা কত সুন্দর, খুবই একটা ভালো মানের গাভী। প্রথমবার? হ্যাঁ প্রথম। প্রথমবারে কত মাসে প্রেগন্যান্ট বললেন? এটা 9 মাসের প্রেগন্যান্ট, খুবই ভালো মানের গাভী। 9 মাসের প্রেগন্যান্ট। তো দামটা কেমন চাচ্ছেন? এটা দাম যাচ্ছে 2,25,000। আমরা তো 9 মাসের প্রেগন্যান্ট এর থেকে বড় আরেকটা গরু দেখতে পেলাম, তো ওইটার দাম থেকে এটার দামের বেশি হওয়ার কারণ কি? এটা জাত মানে আরো ভালো। জাত মানে আরো ভালো। এটা গাভীটাও খারাপ না, গাভীটা খুবই ভালো। তো প্রথমবার দুধের আশা কেমন করছেন? প্রথম দিনে দুধের রেসপন্সটা আপনার 17-18 লিটার দুধ হবে প্রথম। 17 থেকে 18 লিটার দুধ হবে। আচ্ছা, আর যে দামটা বললেন এটা কি ফিক্সড থাকছে নাকি কম হবে? এটা 5,000 টাকা কম করা যাবে। 5,000 টাকা। আপনি আসলে যা বিক্রি করবেন আগে থেকে বলে রাখছেন। হ্যাঁ। আচ্ছা, তো এই যে এই পাশে আরেকটা আমরা গরু দেখতে পাচ্ছি ভাই, এই গরুটা সম্পর্কে জানি একটু। এটা বাচ্চা দিছে, এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা খুব ভালো, ঠিক আছে, ব্রাহ্মা বাচ্চা হয়েছে একটা, খুবই ভালো। ফ্রিজিয়ানের সাথে ব্রাহ্মার বীজ দেওয়ার কারণে ব্রাহ্মার ক্রস বাচ্চা হয়েছে একটা। আচ্ছা, তো কতদিন হলো বাচ্চা দিয়েছে? বাচ্চা দিছে আজকে 2 দিন। 2 দিন? জি। তো দুধের পরিমাণটা মায়ের থেকে কেমন আশা করছেন? এটা সেকেন্ড বিয়ান, এই বিয়ানে আপনার দুধ হবে 22-23 লিটার। বয়স কয় দাঁত? বয়স আপনার 6 দাঁত। 6 দাঁত বয়স, 22-23 লিটার দুধ হবে। তাহলে দামটা কেমন চাচ্ছেন? এটার দাম যাচ্ছে 2,40,000। 2,40,000 টাকা। এটা কি ফিক্সড থাকছে? এটা অল্প কিছু কম হবে। আচ্ছা ভাই, এই গরুটা এমনিতে সুস্থ সবল আছে? একবার সুস্থ সবল। আর বাচ্চাটা খুবই ভালো, দেখতেছেন না আপনি, খুবই ভালো মানের একটা গাভী। বাচ্চাটা যে খুবই ভালো একটা বাচ্চা। আচ্ছা, তার মানে বাচ্চাটা নিলে হৃষ্টপুষ্টকরণের জন্য ভালো হবে এবং গাভীটা দুধের জন্য? হ্যাঁ, গাভীটা দুধের জন্য, গাভীটাও আপনার বডি ফিটনেস, গাভীটা সেকেন্ড বিয়ান, বাচ্চা দিতে 2 দিন, তো গাভীটার থেকে যেই নিক, ঠিক আছে, আশা করি আপনার 22-এর নিচে আসবে না। আচ্ছা, তো ভাই এবার চলেন পরবর্তীটা দেখে নিই। ভাই, আমরা আরেকটা বাচ্চা সহ গরু দেখতে পাচ্ছি, গাভী গরু। এটা কি জাতের? এটা আমার খামারে, এটা হলো জার্সির সঙ্গে ফিজিয়ান। আচ্ছা, হ্যাঁ, কালকে বিকেলে বাচ্চা দিছে, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, খুবই ভালো মানের একটা গাভী, ঠিক আছে। গাভীটা সর্বোচ্চ দামেও কম, আমার এই গাভীটা আমার এই দামেও কম আছে। গাভীটা দামে বলছেন সর্বোচ্চ ভালো, আবার দামে কম, এই বিষয়টা যদি একটু বলবেন। এই বিষয়টা মানে গোটা আমার কিনা একটু পড়তা, কেনার পর? হ্যাঁ, কিনাও পড়তা। গোটা থেকে আমি পালিছি দেন আমার এখানে 20 দিন রাখছি। আচ্ছা,
জার্সির সাথে ফ্রিজিয়ান গাভী হলে বাচ্চাটা বেশিরভাগ ফ্রিজিয়ান বাচ্চাটা ফ্রিজিয়ান। কি বাচ্চাটা? বাচ্চাটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। তো দুধের পরিমাণটা কেমন আশা করছেন? এই গাভীটার থেকে 14-15 লিটার দুধ হবে। প্রথমবার না, এটা দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয়। বয়স কত? বয়স 6 দাঁত বয়স। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন আপনি? এটার দাম 1,30,000 টাকা দাম পড়বে একদম। 1,30,000 টাকা হলে 14 লিটার দুধের একটা গাভী পাওয়া যাচ্ছে। আচ্ছা, সাথে একটা ষাঁড় বাচ্চা। এটা তো দেখে নিয়ে যেতে পারবে? এটা দেখে নিয়ে যেতে পারবে। আচ্ছা, এখানেও কি আলোচনার সুযোগ থাকছে? না, এটা দাম করা যাবে না, এটা একদম পড়বে। আপনার কাছে এসে আমি একটা কথা জানতে পারলাম যে আপনি বেশিরভাগ গরুর ফিক্সড একটা দাম বলে দিচ্ছেন। আর এটা তাহলে একটা ধারণা থাকে যে কম বেশ করার কোনো চান্স নাই? না, এখানে একটা গ্রাহক, ঠিক আছে, আচ্ছা, একটা গ্রাহক সবসময় চায় যে একটা ভালো একটা গাভী কালেক্ট করি, ঠিক আছে। আর আমি তো গাভী বিক্রি করি, ঠিক আছে। আমি অযথা মানুষকে বলবো যে একটা গাভীর দাম হলো 2 লাখ, ঠিক আছে, আপনি 1 লাখ হলো 2,50,000 দেন, তা কেন ওনারা বলবো? গাভীটা আমার যেটা যেভাবে কিনা সেইভাবে আমি বলে দিচ্ছি। আর এখানে প্রাইসটা হলো কি, মানে সর্বোচ্চ আমার এখানে আমি গরুগুলোই সম্পূর্ণ ভালোভাবে কিনি আমি। আচ্ছা, ঠিক আছে। আপনি দেখে শুনে? আমি দেখে শুনে আমি গাভীগুলো কিনি। আমি 10টা গরু দেখি, 10টা গরু দেখে আমি ওখান থেকে দুটো কালেক্ট করে কিনি। আচ্ছা ভাই, তো চলেন পরবর্তীটা দেখে নিই। ভাই, সামনে আমরা আরেকটা গাভী গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের। কত মাসে প্রেগন্যান্ট? এটা 9 মাসের প্রেগন্যান্ট। 9 মাসের প্রেগন্যান্ট। জি। বয়স 4 দাঁত। প্রথমবার নাকি দ্বিতীয়? প্রথম। তো কতদিন? এখনো তো প্রায় 15-20 দিনের মতো বাচ্চা দিবে। 17-18 দিন সময় লাগবে এখন। আচ্ছা, তো দামটা কেমন চাচ্ছেন আপনি? এটা দাম পড়বে 1,55,000 টাকা। 1,55,000 টাকা দিয়ে গাভীটা কিনলে একজন ক্রেতা দুধের পরিমাণটা কেমন পেতে পারে? দুধের পরিমাণটা থাকবে আপনার 14-15 লিটার দুধ পাবে এটা থেকে। 14 থেকে 15 লিটার দুধ। আচ্ছা, তো ওই পাশে আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি। চলেন এই গাভীটা সম্পর্কে জানি। এই গাভীটার মানুষ তো বলে সচরাচর বলে রানী শঙ্কর, আসলে হ্যাঁ, রানী শঙ্কর তো বলতে কোনো জাত নাই। জি, সেটা ঠিক আছে। এটা তো মূলত হলো হলিস্টাইন ফ্রিজিয়ান। জি। এই গাভীটা প্রথম বিয়ান। কত মাসের প্রেগন্যান্ট? এটা 9 মাসের প্রেগন্যান্ট। 9 মাসের প্রেগন্যান্ট। বয়স 4 দাঁত বয়স। খুবই ভালো মানের একটা গাভী। কিভাবে বুঝতে পারেন? এটা জাত মান দেখেন, বারতলা, ঠিক আছে, ওনার হলো জাত মান দেখে আপনি নির্ধারিত করতে হবে। আচ্ছা, ঠিক আছে। এইসব গাভীতে কেউ কখনো ঠকবে না। প্রথম বিয়ানে এগুলো দুধের ক্ষমতা ওনারা রাখবে 17-18 লিটার দুধ দিবে প্রথম বিয়ানেই। দ্বিতীয় রাউন্ডে গাভী হবে অনেক বড়। দ্বিতীয় রাউন্ডে দুধও উনি 20-22 লিটার দুধ পাবে। এগুলো নিয়ে খামার তৈরি করলে কখনো লসের সম্মুখীন হবে না। আচ্ছা, তো দামটা কেমন চাচ্ছেন? এটার দাম পড়বে 1,90,000 টাকা। 1,90,000 টাকা। আচ্ছা, তো এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, চলেন এটা সম্পর্কে জানি। ভাই, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। কত মাসে প্রেগন্যান্ট হবে? এটা 9 মাসের প্রেগন্যান্ট। 9 মাসের প্রেগন্যান্ট। জি। প্রথমবার নাকি দ্বিতীয়বার? না, এটা প্রথম বিয়ান। এটা। আচ্ছা, কয় দাঁত? এটা 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। জি। তো দামটা কেমন চাচ্ছেন আপনি? এই গাভীটার দাম পড়বে 1,85,000 টাকা। 1,85,000 টাকা। ভাই, এখানে আপনার কাছে বেশিরভাগ সবগুলো গরু প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান? প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান। প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ানের গাভীগুলো নিলে সে কোনো খামারই কখনো ঠকবে না। আচ্ছা, ঠিক আছে। আর যখন আপনি 3-4 বিয়ানের গরুগুলো কিনবেন, ঠিক আছে, ওর থেকে দুধে ভালো পাবেন আপনি। কিন্তু সামনে তো ভবিষ্যতের একটা ব্যাপার আছে ভাই। অনেক সময় অনেকে দ্বিতীয় বিয়ানের গাভীকেও প্রথম বিয়ান বলে, তো কোনোভাবে কি আসলে বোঝা যায় যে এই গাভীটা এর আগে বাচ্চা দিয়েছে কি দেয়নি? হ্যাঁ, ওটা তো বোঝার অবশ্যই সে পাবে। আপনি কিভাবে বোঝেন? আমরা যে গাভীটার দাঁত দেখলাম, ঠিক আছে, ওর বৈশিষ্ট্যটা দেখলাম, আর ওর পাপ তলায় বলে দিবে যে গাভীটা কয় বিয়ানের গাভী। ঠিক আছে। ওর শরীর টাকসারে বলে দিবে যেটা কত বিয়ানের গাভীটা। এটা যত বাচ্চা দেয় আস্তে আস্তে গাভীর শরীরটা তো ভেঙে যায়। আচ্ছা, তো পরবর্তীটা আমরা একটা বাছুর সহ গাভী দেখতে। ভাই, এই যে আমরা বাছুর সহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এই গাভীটা সম্পর্কে চলেন জানি। এই গাভীটা আপনার ফ্রিজিয়ান, খুবই ভালো মানের একটা গাভী। গাভীটা বাচ্চা দিচ্ছে আজকে 2 দিন। এটা আচ্ছা, কি বয়স? ষাঁড় বাচ্চা, বয়স 4 দাঁত। আচ্ছা, এই গাভীটার থেকে আপনার প্রথম বিয়ানেই 16-17 লিটার দুধ পাবে। প্রথমবারেই বাচ্চাটা কত সলভ, খুবই ভালো মানের গাভী একটা। আচ্ছা, মানে আপনি তো এখন তাহলে দুধের পরিমাণটা দেখা দিতে পারবেন? হ্যাঁ, দুধ এটা দেখা দিতে পারবো, কিন্তু একটা গাভীর থেকে দুধ মানে 1 লিটার দুধ আসতে কিন্তু সময় লাগে 15-20 দিন সময় লাগে। যে গরুটা আমরা এই বিষয়টা একটু বলি যে গরুটা দুধটা আসে সেই গরুটার অ্যাকচুয়ালি 5-7 দিনের ভিতরে পরিমাণটা চলে আসে, 1/3 কিন্তু চলে আসে। হ্যাঁ, আসে।
কিছু কিছু গাভী আছে, আর কিছু কিছু গাভী আছে আপনার দ্বারা মনে করেন 20-22 দিন সময় লেগে যায়। আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার দামটা কেমন চাচ্ছেন? এই গাভীটার দাম 1,75,000। 1,75,000 টাকা। যারাই নিক অবশ্যই দেখে শুনে যাচাই করে নেবে। যাচাই বাছাই করে নিবে। আচ্ছা, তো চলেন এর পরেরটা দেখি। হ্যাঁ, সর্বশেষ এটা খুবই একটা ভালো মানের গাভী, খুবই ভালো মানের গাভী আমার ভাই। এই জিনিসটা আপনার মুখে আমরা জানতে পাচ্ছি যে খুবই ভালো মানের। এটা আসলে ক্রেতারা কিভাবে বুঝবে যে এটা ভালো মানের, বা আপনি কি দেখে বুঝতে পেরেছেন এটা ভালো মানের? এটার আসলে বৈশিষ্ট্যটা আপনি যা দেখেন, কান কটা দেখেন আর ওর শিংয়ের ইয়েগুলো দেখেন, মানে আর পিছন থেকে দাঁড়ালে শিংগুলো কত সুন্দর একটা জাতের। আচ্ছা, ওটার চামড়াটা খুবই পাতলা, ললিতার মনে করেন যে গলা কোনো কম্বল নাই। ওর বৈশিষ্ট্যটা ধরো খুবই একটা ভালো মানে, পার খুর পর্যন্ত সাদা। আচ্ছা, কত মাসে প্রেগন্যান্ট? এটা 9 মাসের প্রেগন্যান্ট। 9 মাসে প্রেগন্যান্ট। বয়স? বয়স 4 দাঁত। এটা আগে এক বিয়ান দিচ্ছে, এটা সেকেন্ড বিয়ান। এই গাভীটার থেকে আপনার যে কোনো ভাবে, ঠিক আছে, 20-এর উপরে থাকবে গাভীটার দুধ, যে কোনো ভাবে। তার মানে আপনি 20-এর উপরে দুধ দেখা দিতে পারবেন? হ্যাঁ, দেখা দিতে পারবো, কিন্তু এখন বাচ্চা এখনো দেয় নাই, ঠিক আছে। আমি যেখান থেকে গাভীটা কিনছি উনি প্রথম বিয়ানে 28 লিটার দুধ পাইছে, আর ওইটাকে বলছে ওনার গাভীটা দেখে আমি কিন্তু বুঝতে পারছি যে গাভীটা খুবই ভালো মানের গাভী। তো আপনি দামটা কেমন চাচ্ছেন? এটার দাম পড়বে 2,25,000। 2,25,000 টাকা। 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। 4 দাঁত বয়স। তো আপনি বললেন ভাই 20-এর উপরে, তাও আনুমানিক কেমন হতে পারে? এটা 20-এর উপরে থাকবে, আপনার সরণ 22-23 লিটার দুধ হবে। 22-23 লিটার। এটার থেকে আমি গ্যারান্টিও দিতে পারবো। আচ্ছা, 20 লিটার আমার গ্যারান্টি থাকবে। তো ভাই এই যে আপনার সর্বশেষ গরুগুলো এখন দেখলাম, জানতে চাচ্ছি যে আপনার সাথে যারা এখন লেনদেন করবে তারা কিভাবে আপনার সাথে লেনদেন করবে? তারা লেনদেন করতে পারবে আমার সঙ্গে ব্যাংকের মাধ্যমে। ওনারা এখানে চলে আসবে, ওনাদের খরচের টাকা নিয়ে। আমার এখান থেকে গাড়ি যদি ভালো লাগে, ঠিক আছে, ওনারা আমার ব্যাংকে টাকা লাগাই দিবে, গাড়ি দিয়ে দিবে। আর এখান থেকে গাড়ি ঠিক করে দিবে? গাড়ি এখানে গাড়ি আপনার এখানে কোনো টেনশন নাই। থাকা খাওয়া গাড়ি। আচ্ছা, ব্যাংক টাকা পয়সা ক্যাশ করতে হবে না, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে লেনদেন। এখানে আইসা যদি ওনার ভালো লাগে, হয়তো একসময় নাও লাগতে পারে, জি জি সেটাই। উনি আইসা যদি দেখেন ভালো না লাগে তাহলে তো দরকার না, আর যদি ভালো লাগে উনি আমার অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমি গাড়ি দিয়ে লোক দিয়ে পাঠাই দিব। আর বাইনার ব্যাপারটা আমি বলি যে যারা গরু কিনবে তারা যেহেতু এসেই কিনছে, তাহলে তো বাইনা আগে থেকে দেওয়ার কোনো দরকার নাই। সুতরাং যেহেতু আমি বাইনা দিচ্ছি না, বাইনাটা হারানোরও আমার কোনো ভয় নেই। আচ্ছা, তো সর্বশেষ ক্রেতাদেরকে যদি কিছু বলার থাকতো আপনার? ক্রেতাদের আমি একটা রিকোয়েস্ট করবো, ঠিক আছে, আদতা এখনো আপনাদের বলি, পরেও বলি, ঠিক আছে, আপনারা সবসময় সরজমিনে দেখে আপনার গাড়িগুলো কালেক্ট করেন, কখনো ফেকবেন না। অনেকেই বলে যে আপনার সিটার বাটপার, ঠিক আছে, সিটার বাটপার ভাই আপনার বাড়ির পাশে দেখেন সিটার আছে, আপনার ঘরের ফ্যামিলিতে একজন সিটার আছে, কিন্তু আদতা কি সবাই কি সিটার? আপনার ফ্যামিলি, আমার সবার ফ্যামিলিতে না একজন না একজন খারাপ আছে। বাপের 5টা ছেলে যেমন এক সমান হয় না, মানুষ কিন্তু এক সমান হয় না। ভালো মন্দ আছে জন্য এখন পৃথিবীতে আছে। আমি মনে করি যে যেহেতু গরুটার টাকাটা আমার, আমি কিভাবে কিনবো না কিনবো আমাকে তো কেউ জোর করছে না যে নিতেই হবে। সুতরাং আমি এসে দেখে যাচাই বাছাই করে আমার যদি ভালো লাগে নিব, না হলে না নিব। অবশ্যই ক্রেতাকেও আমার দোষ দেওয়ার কোনো দায়ভার পড়েনি, বা আমি নিজে থেকে মানে না দেখে না শুনে ভিডিওতে গরু কেনার কোনো দায়ভার পড়ে না। হ্যাঁ, পড়ে না। আচ্ছা ভাই, আপনি সুন্দর সুন্দর গরু দেখালেন, তো দর্শকদের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।